হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াশিং মেশিনে কাপড় ধুতে হয়। তো আমি প্রথমে কাপড় দিয়ে দিয়েছি। তো এখন ডিটারজেন্ট পাউডার দেব পরিমাণ মতো। এরপর উপরে ঢাকনাটা লাগাই দেব, যতটুকু দরকার ততটুকু দেবেন আইডিয়া মতো। এরপর আমি এটা অন করব। আমার কাপড় অনুযায়ী আমি ইকোতে দেব, কারণ এগুলোতে তেমন ময়লা নেই। আর আয়নের প্রস্রাবের কাঁথা বেশি ময়লা নেই, ওই জন্য আমি ইকোতে দেব। আপনারা আপনাদের কাপড়ের ময়লা অনুযায়ী টাইমিংটা ঠিক করে নেবেন। এরপর